লার্ন উইথ সোমনাথ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্যারাগ্রাফ অন ডগ, মানে ডগ সম্পর্কে একটা অনুচ্ছেদ রচনা। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, ফার্স্ট যে লাইনটা আছে, দ্য ডগ ইজ আ ডোমেস্টিক অ্যানিম্যাল। দ্য ডগ ইজ আ ডোমেস্টিক অ্যানিম্যাল মানে কুকুর হচ্ছে গৃহপালিত প্রাণী বা গৃহপালিত পশু। ডোমেস্টিক মানে গৃহপালিত। দেয়ার আর মেনি কাইন্ডস অফ ডগস অল ওভার দ্য ওয়ার্ল্ড। দেয়ার আর মেনি কাইন্ডস অফ ডগস, অনেক ধরনের ডগস রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের ডগস রয়েছে। অল ওভার দ্য ওয়ার্ল্ড মানে গোটা পৃথিবীতে অনেক ধরনেরই ডগ রয়েছে। ইট মে বি আ ভেরিয়াস কালার, এর অনেক কালারও রয়েছে। ইট ইজ দ্য মোস্ট ফেথফুল অ্যান্ড লয়াল ফ্রেন্ড অফ এ ম্যান, এটা হচ্ছে মানুষের একটা খুবই বিশ্বস্ত এবং অনুগত বলা যেতে পারে বা বিশ্বস্ত বন্ধু। ইট ওয়াচেস আওয়ার হাউস, এটা আমাদের বাড়ি পাহারা দেয়। ইট বার্কস লাউডলি হোয়েন এনি স্ট্রেঞ্জার কামস। বার্কস মানে ঘেউ ঘেউ করা, লাউডলি মানে জোরে জোরে। এনি স্ট্রেঞ্জার মানে অপরিচিত, মানে এটা চেল্লায় বা কুকুর চিল্লায় কখন না, আমাদের বাড়িতে যখন অপরিচিত ব্যক্তি আসে তখন কিন্তু কুকুর চিল্লাতে থাকে। ইট হ্যাজ আ স্ট্রং সেন্স অফ স্মেল। ইট হ্যাজ আ স্ট্রং সেন্স অফ স্মেল, এ কিন্তু কুকুর, এর কিন্তু যে তোমার কি বলবো, যে গন্ধ পায়, এর কিন্তু একটা খুব ভালো ক্ষমতা রয়েছে। কুকুরের যে গন্ধ পায়, খুব ভালো ক্ষমতা রয়েছে একটা এর। মানে কথায় এটা একটা গন্ধ শক্তিশালী প্রাণী, মানে আগের থেকে অনেক কিছু গন্ধ পেতে পারে, সেরকম একটা শক্তিশালী প্রাণী হচ্ছে কুকুর। পুলিশ ডগস আর এমপ্লয়েড ফর ক্যাচিং থিভস অ্যান্ড ক্রিমিনালস। পুলিশ ডগস আর এমপ্লয়েড ফর ক্যাচিং থিভস অ্যান্ড ক্রিমিনালস। থিভস মানে চোর, অ্যান্ড ক্রিমিনালস মানে যারা ক্রিমিনাল, তাদেরকে ধরার জন্য পুলিশদের কুকুর নিযুক্ত হয়। ইট ইজ ভেরি ফেথফুল টু ইটস মাস্টার, এটা তার প্রভু, মাস্টার মানে প্রভু, অর্থাৎ যার পোষ্য হয় কুকুর, তার কাছে খুবই বিশ্বস্ত। ইট ওয়ার্কস ইটস টেল হোয়েন ইট বিকামস গ্ল্যাড। ওয়ার্কস মানে WAGS, ওয়ার্কস মানে নাড়াচাড়া, নাড়ায়। কি নাড়ায়? ইটস টেল, এটা লেজ নাড়ায় কখন না, ইট বিকামস গ্ল্যাড, যখন একটু খুশি হয় বা আনন্দিত হয় তখন সে আনন্দে সে তার লেজ নাড়ায়। তো এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়, প্যারাগ্রাফ অন ডগ। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি ক্লিক করে অল করে রাখো, যাতে আমাদের সমস্ত ভিডিও আপলোড করা মাত্রই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও।